এসো রিতেশ, বসো। কি হলো তোমার কোমরে? স্যার আবার বেল্ট পরে আছি স্যার। কেন কোমরে আবার কি হলো? তুমি তো ভালোই ছিলে। ভালো ছিলাম, কিন্তু আপনি বলেছিলেন স্যার 5 কেজির বেশি ওজন তুলবে না, তাও একটু আধো করছিলাম। বসো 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 বসো। একটু আধো স্যার মতলব তুলছিলাম, তাও একটু মানে ডেলি কাজ ছিল করছিলাম। এখন হঠাৎ স্যার মানে 2-4 দিন ধরে মনে হচ্ছে মানে এক্সারসাইজও আমি করছি কন্টিনিউ যত আপনি বলছিলেন, তাও মতলব হঠাৎ এখন কিছুদিন ধরে আর পেনটা মানে পুরো মানে একদম হোল্ড করে আছে, আর এটা ছাড়ছে না। তোমার রিপোর্টগুলো দেখি, দেখো স্যার একটু। আমার তো স্যার অপারেশনে ভয় লাগে বলে স্যার এক্সারসাইজ আমি করতে থাকি। ওর এমআরআই রিপোর্ট, এমআরআই এর একটা ডিস্ক হার্নিয়েশন আছে। এই ডিস্ক দেখুন, এটা হচ্ছে L4 L5 S1। L4 L5 এর একটু ডিস্ক বেরিয়ে গেছে, কিন্তু L5 S1 এ দেখুন অনেকটাই বাইরের দিকে বেরিয়ে গেছে, যেটা স্লিপ ডিস্ক। কিন্তু পুরো ডিস্কটাই স্লিপ করে বেরিয়ে যায় না, একটা পোর্শন সেটা বাল্জ হয়ে যায়, হার্নিয়েটেড হয়ে যায়। আর ডিস্কটা তো 90% ওয়াটার কন্টেন্ট, সফট জেলির মতো। এই সামনের দিকে প্রেসার করলে পিছনের দিকে তো ডাইরেক্টলি বেরোতে পারে না, পোস্টেরো ল্যাটারালি, মানে পিছনে পোস্টেরিয়র লঙ্গিটিউডাল স্ট্রং লিগামেন্ট সাপোর্ট থাকে, ওই জন্য ওটা পোস্টেরিয়র ল্যাটারাল পোর্শনটা বেরিয়ে যায়। ওর যদি রিপোর্টটা আমরা দেখি, রিপোর্টে L5 S1 আছে 7 মিলিমিটার। 7 মিলিমিটার মানে খুবই কম। ওর একটা হিস্ট্রি ছিল, একটা 20 লিটারের জার এরকম তুলতে গিয়ে এই ডিস্কটা বেরিয়ে গেছে। তা এতদিন ভালো ছিল, আবার পেন হঠাৎ রিকারেন্স হয়েছে, মানে ডিস্কটা আবার হয়তো বেরিয়ে এসছে। এই L4 L5টাকেও আবার রিসেট করতে হবে। বেলটা খোলো, আস্তে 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 এই করো। আর পেটটাকে টাইট করে যখনই দাঁড়াবে স্যার পেটটাকে টাইট করবে, কারণ যেহেতু পেন হচ্ছে ডিসকমফোর্ট, পেটের মাসেলগুলোকে টাইট করলে ব্যালেন্সটা পাওয়া যায়। এটা 1 নম্বর। কোর উইক থাকলে ডিস্ক হার্নিয়েশন এগুলো বেশি হয়, ওই জন্য কোর স্টেবিলিটিটা খুব ইম্পর্টেন্ট। আর যখনই দাঁড়াবে সোজা হয়ে, তখন পেটটাকে টাইট করো, হাল ছেড়ে দাও, পেটটাকে জাস্ট টাইট করো। এই মানে ন্যাচারাল বেল্ট, এই বেল্ট খুলে দাও। এই স্যার খুললে অনেক পেন হবে। ঠিক আছে আস্তে আস্তে খোলো, অনেক আছে, আস্তে আস্তে খোলো, আমি চেক করছি। আস্তে আস্তে খুলে দাও। হ্যাঁ, এবার যেই খুলে দিলে পেটটাকে টাইট করে দেখো, পেটটা লুজ হয়ে গেছে। এই বেল্ট বেশি দিন পড়লে কি হয়, যেহেতু এই মাসেলগুলো কাজ করে না, সেই জন্য উইক হয়ে যায়। সেই জন্য ন্যাচারাল বেল্ট তৈরি করার চেষ্টা করবে। এই যে নাভিটাকে হালকা টেনে ধরে থাকবে, এইভাবে সব সময়। এই বেল্টটাও খুলে দাও। আস্তে করে সোজা হয়ে শুয়ে পড়ো, আস্তে আস্তে। প্রথম সাইড ভাবে শোবে, তারপরে সোজা হয়ে যাবে। প্রথম সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও, সোজা হয়ে যাও। হ্যাঁ, আস্তে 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 আস্তে। পেট টাইট, পেট সবসময় টাইট থাকবে, পেট টাইট থাকবে, পেট টাইট থাকবে। এই পায় স্যার। ফার্স্ট হচ্ছে এসএলআরটা চেক করে নেবো, যে এসএলআর কতটা আছে। বডি একদম হালকা, এটা আবার লুজ করো। এটা তবু অনেকটা 70 ডিগ্রির মতো, এটা ঠিক আছে। ডিস্ক হার্নিয়েশন হয়েছে মানে ইউনিল্যাটারাল, একদিকে হয়েছে, দুদিকে হয়নি। ওর মেন পেনটা রাইট সাইডে। আস্তে, এটা উঠবে না স্যার, আস্তে। এটাতে স্যার বেশি আছে, মানে এসএলআর অলমোস্ট 20 ডিগ্রি, মানে পায়ে উঠছেই না, মানে এইদিকে খুব পেন হয়ে আছে। আমরা এখন অ্যাসেসমেন্ট করে যেটা দেখেছি, যে ওর L5 S1 এ হচ্ছে কম্প্রেশন আছে, ইউনিল্যাটারাল কম্প্রেশন, যেটা ডাউন রেডিয়েটিং পেন হচ্ছে আপ টু লেগ রাইট সাইডে, মানে এখানে ইউনিল্যাটারাল কম্প্রেশন আছে। এবার আমরা যদি বডি পশ্চার দেখি, একটু স্টেবল হয়ে রিল্যাক্সে এই স্ক্যাপুলার বর্ডার দুটো দেখি, স্ক্যাপুলার এই পয়েন্টে দেখি রাইট সাইডটা এলিভেটেড, মানে আমার C2 সার্ভাইকাল
যে স্পাইন আছে সিটুটা এখানে ট্রান্সলেশন আছে, মানে ওর মেবি রাইট সাইডই শর্টেন। তাহলে গ্লুটিয়াল ফোল্ডটা যদি দেখি, হ্যাঁ রাইট সাইড শর্টেন। এবারে যেটা লংগেস্ট লেগ সেটা যদি আমি হালকা যদি প্রেস করি তাহলে এটা বেন্ড হয়ে যাচ্ছে, কম্পেয়ার টু এটার তুলনায় এটা বেন্ড হয়ে যাচ্ছে। আর যেহেতু ওর অ্যাকিউট পেন আছে, স্প্যাজম আছে, ওই জন্য একটা প্রচণ্ড পেন ফিল করছে ইয়ে করা, আর রেডিকুলিং পেন আছে। একবার শুয়ে পড়ো। এবার লেগ লেন্থটা আমরা দেখব যে একই পজিশানে আছে। লেগ লেন্থ দেখার সময় পায়ের পজিশনটা দেখতে হবে যে দুটো সেম পজিশানে আছে কিনা। যদি এই থাকে, এইভাবে থাকে, তাহলে সেটা আবার প্রবলেম হবে। যে বডি একদম রিল্যাক্স, হ্যাঁ মেলুয়ালাইটাকে বিলো দা মেলুয়ালাই, হাতটাকে ফিক্সড, আস্তে করে টেনে। রাইট লেগ শর্টেন আছে, আস্তে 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 একটু একটু ডায়াগনোসিস, রাইট লেগটা শর্টেন। এবার সেক্ষেত্রে সিপসটা আমরা ফিল করব যে তার পজিশনটা কি আছে। এটা যদি ক্লোজলি দেখেন, আমার রাইট থামটা হচ্ছে এলিভেটেড অ্যান্ড লিটিল ডিপ্রেসড, মানে এই আমার ইলিয়ামটা পোস্টেরিয়রলি শিফট করে গেছে, সেই জন্য এই পাটাকে শর্টেন। আর এটা অ্যান্টেরিয়রলি শিফট করে গেছে, মানে এটা লেনদেন হয়ে আছে। এটা এলিভেটেড মানে ওই জন্য যখনই এটা হচ্ছে এই দুটো সেম পজিশানে, এটা একটু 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 রিল্যাক্স, এটা এলিভেটেড আছে অ্যান্ড ডাউনওয়ার্ড শিফটেড। সিটুকে ফিল করব যেখানে পেন হবে এই পয়েন্টে, এক মিনিট, পয়েন্টে এই পয়েন্ট পেন না, তাহলে সিটু ট্রান্সলেশন টু দ্য রাইট সাইড, এটা এলিভেটেড, পোস্টেরিয়রলি শিফটেড, রাইট লেগ শর্টেন। তাহলে আমার ডায়াগনোসিস কনফার্ম। জ্যাকারমান 80% রুল বলছে যে ওর ইলিয়ামটা পোস্টেরিয়রলি শিফটেড হয়ে আছে, এই লেগটাকে শর্টেন হয়ে আছে, সেইগুলো আমাকে স্পেসিফিক ধরে ধরে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। এবং একটু দেখে নেব যে L5, এটা L4, এটা L4, ASIS, এটা L4, এটা L5, L5S1। যদি এই আস্তে আস্তে আস্তে, এদিকে পেন নেই কিন্তু এদিকে পেন আছে, মানে ইউনিল্যাটারাল এখান থেকে কম্প্রেশন হয়ে এখান থেকে রেডিয়েটিং পেন হচ্ছে। এবার এই পেনটা কমানোর জন্য এই যে স্প্যাজম আছে, একটু হাইপারভোল দেব, দিয়ে তারপরে ওর অ্যাডজাস্টমেন্ট করব। এই যে লেগ ব্লেনটা আছে, এই শর্টেনিংটা আছে, এই যে শর্টেনিংটা আছে, এটা ফাংশনাল না স্ট্রাকচারাল, সেটার জন্য একটা টেস্ট আছে, সার্ভাইকাল 2 C2 যদি আমরা স্টিমুলেশন দিই, এটা রিফ্লেক্সোজেনিক অ্যাকশন হয়। সেটার জন্য কি হয়, ওর যে লেফট লেগটা শর্টেনিং আছে, রাইট লেগ শর্টেনিং, সেটা যদি নর্মালাইজ হয়ে যায় তাহলে সেটা আমাদের বুঝতে হবে এটা ফাংশনাল শর্টেনিং, মানে এটা কারেক্টেবল, রিভার্সেবল। আর যদি এটা স্ট্রাকচারাল হয় তাহলে C2 স্টিমুলেশন করার পরেও সেকেন্ড ফেনোমেনন বলে, C2টাকে আবার ফিল করতে হবে। এই আর রিল্যাক্স রিল্যাক্স, একটু রিল্যাক্স, লম্বা শ্বাস টানো, ছেড়ে দাও। এই তো একদম লেভেলে এসছে, মানে ওর হচ্ছে ফাংশনাল শর্টেনিং। আর যেহেতু অ্যাকিউট একটা ওর আবার হিস্ট্রি আছে যে হেভি লিফটিংয়ের জন্য, সেই জন্য অ্যাকিউট কন্ডিশনের জন্য এই পেনটা খুব সিভিয়ার আছে, মানে মাসেল স্প্যাজম আছে। মাসেল স্প্যাজমটা একটু কমিয়ে তারপরে অ্যাডজাস্টমেন্টে যাব। পেনটাকে একটু কমানোর জন্য, কিংবা স্টিফনেস, বিশেষ করে মাসেল স্প্যাজম, সেটা কমানোর জন্য একটু হাইপারভোলটা দিতে হবে। মেনলি গ্লুটিয়াল, পিরিফর্মিস এগুলো টাইট হয়ে আছে। আর সব সময় লক্ষ্য রাখতে হবে ভারী জিনিসটা ঝুঁকে তুলবেন না, এটা খুব ইম্পর্টেন্ট। ম্যাক্সিমাম যারা স্লিপ ডিস্কের হিস্ট্রি নিয়ে আসছে, ডিস্ক হার্নিয়েশন, কোমরে ব্যথার হিস্ট্রি নিয়ে আসছে,
তাদেরকে টিপিক্যাল হিস্ট্রি দিচ্ছে, কেউ সকালবেলা ঘুম থেকে উঠে কেউ হেভি লিফটিং, জিমে হেভি লিফটিং করার সময় ঝুঁকে করছে, সেটার জন্য এই ডিস্ক হার্নিয়েশন এই প্রবলেমগুলো হচ্ছে, বা পিআইভিডি, প্রোলাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক ডিজিজ। এখন আগে একটু বয়স হতে, এখন কম বয়সী ছেলেমেয়েদেরও হচ্ছে, কারণ মাসেল উইক থাকছে, কোর মাসেল খুবই উইক থাকছে। এই কোর মাসেল স্ট্রেনথেনিংয়ের জন্য এক্সারসাইজগুলো আপনাদের করতে হবে, প্রত্যেককে বলছি। যাদের কোমরের একটু প্রবলেম আছে, দেখবেন পেটের মাসেলগুলো উইক, তাদের স্পাইনটার পজিশনটা শিফট করে যায়। এটা দেওয়াতে ওর একটু এই যে মাসেল স্প্যাজম ছিল সেটা একটু কমে গেছে। আর অ্যাকিউট কন্ডিশনে একটু আইস প্যাক দিতে হবে, বাড়িতে একটু হট ব্যাগ দেবে, হট ব্যাগ, যে হট ব্যাগগুলো আছে গরম জলে, ইলেকট্রিক হট ব্যাগ কেউ ইউজ করবেন না। ও রাইট সার্ডেনিং ছিল, তাহলে রাইট ইলিয়াম অ্যান্ড অ্যান্টেরিয়র থ্রাস্ট, মানে আমি পোস্টেরিয়রলি দিয়ে দিচ্ছি, সাইড হয়ে যায় আমার দিকে, ওই মাসেল স্প্যাজমের জন্য বডি রিল্যাক্স। এবার যেহেতু রাইট সাইড শর্টেন, রাইট ইলিয়াম পোস্টেরিয়র, আর এটা হচ্ছে ইলিয়াম অ্যান্টেরিয়র, এটা 60 ডিগ্রির মতো থাকবে। ইলিয়াম পোস্টেরিয়র থ্রাস্ট, এটাকে ইলিয়াম যে পোস্টেরিয়রলি শিফট হয়ে গেছে সেটা কারেকশানের জন্য, মানে শর্টেনিং লেগ, ও রাইট সাইড শর্টেনিং ছিল, সেটা পজিশনিং হচ্ছে অলমোস্ট 60 ডিগ্রি। 1 2 3 এই পবলিটিয়াল, ওর পবলিটিয়ালে এই নিটাকে সাপোর্ট দেবো, দিয়ে আস্তে করে দেখুন এখানে মোবিলাইজ হচ্ছে, রিল্যাক্স, এই মোবিলাইজ হচ্ছে, এই দেখুন এখানে প্রেসার দিচ্ছি, এখানে হচ্ছে। এবার এসআইএসটাকে ফিল করে এই হ্যান্ড পজিশন, ভেক্টর হচ্ছে টুয়ার্ডস মাই চেস্ট, পোস্টেরিয়র থ্রাস্ট হলো। এবার হচ্ছে L5 হচ্ছে সুপ্রাস্পাইনাল থ্রাস্ট, এটাকে একটু অ্যাঙ্গেলটাকে কমিয়ে নিলাম, আরও বেটার হবে, ফিল করে দেখুন ম্যামিলারি প্রসেস, এটাকে পিসি পাম্প দিয়ে ফিক্স করে ভেক্টর টুয়ার্ডস মাই চেস্ট, একদম সুন্দর ক্লিক সাউন্ড। এবার হচ্ছে L4টাকে ইনফ্রাস্পাইনাল থ্রাস্ট, মানে ভেক্টর হচ্ছে টুয়ার্ডস মাই এই নি, বডি হালকা, লম্বা শ্বাস, রিল্যাক্স, সুন্দর থ্রাস্ট। শর্টেন লেগে 60 ডিগ্রি ছিল, এটা মোর দ্যান 90 ডিগ্রি। ফেস আপ, আবার 1 2 3 পবলিটিয়াল, এই প্রেশার দিলেই দেখছেন এটা ওপেন হয়ে যাচ্ছে, তাহলে আমার এটা থ্রাস্ট দিতে সুবিধা হবে। L4টাকে এইভাবে ধরে, এই L4 হয়ে গেল। L3 সুপ্রাস্পাইনাল থ্রাস্ট। এবার L5 লম্বা শ্বাস টানো, ছেড়ে দাও। এবারে 45 ডিগ্রি লম্বা শ্বাস টানো, ছেড়ে দাও, আবার লম্বা শ্বাস টানো, ছেড়ে দাও। এটা অলমোস্ট 90, লম্বা শ্বাস, রিল্যাক্স, রিল্যাক্স, আবার রিল্যাক্স, আবার রিল্যাক্স, আবার লম্বা শ্বাস, রিল্যাক্স, আবার ডিপস, রিল্যাক্স, রেস্ট। ঠিক আছে, এবার সাইড ভাবে উঠে একটু হেঁটে দেখো, দুটো পায়ে সমান প্রেসার দেবে, একদিকে ব্যথা কম দিচ্ছিলাম স্যার, এটাতে ব্যথা ছিল বলে। বেটার লাগছে এখন? একটু হাঁটো, 2 মিনিট হাঁটো, দেখো। বডি সোজা, পেট টাইট থাকবে, কোর সব সময় এই নাভিটাকে সবসময় ভিতরে ঢুকিয়ে, মাথা সোজা, রিল্যাক্সে হাঁটো। ওর যেটা হয়েছিল প্রোলাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক ডিজিজ, এই যে ভার্টিব্রা থাকে, সাপোজ এটা L5, এটা S1, এর মাঝখানে যে ডিস্ক থাকে ওটা বাইরের দিকে বেরিয়ে এসেছিল। ওটা ওর ক্রনিক আগে একবার হয়েছিল, রিসেন্ট কিছু ভারী জিনিস তোলার সময় আবার রেকারেন্স হয়েছে, ওই জন্য এত সিভিয়ার পেন। এবার মাসেল স্প্যাজম ছিল, সেজন্য আরও ভয়ঙ্কর পেন, ওর পশ্চাৎ চেঞ্জ হয়ে গেছিলো। আর যেহেতু বেল্ট পরে আছে অনেক দিন ধরে,
অনেক দিন বেল্ট ইউজ করলে এই মাসেলগুলো উইক হয়ে যায়। অনেকেই হয়তো আপনারা কোমরে ব্যথার জন্য বেল্ট ইউজ করেন, কিন্তু বেল্ট কিন্তু লং টার্মের জন্য নয়, শর্ট টার্ম। আর বেল্ট অ্যাকিউট ইনজুরি হলো কিংবা কোনো মেজর প্রবলেম হলো তখন, কিন্তু এমনি নর্মাল ব্যথা আছে তার জন্য কোমরের বেল্ট একদম ইউজ করবেন না। সবসময় পেটটাকে টাইট করে হাঁটবেন। আর যাদের কোমরে ব্যথা তারাও চেক করবেন যে তাদের কোর মাসেল উইক আছে কিনা। ওর কোমরে ব্যথা ছিল L4 L5টা আর L5 S1টাকে অ্যাডজাস্ট করে দিলাম, সেই সঙ্গে ইলিয়াম অ্যান্টেরিয়ার ইলিয়াম পোস্টেরিয়ার এগুলো করে দিলাম। তাতেই দেখছেন যে ব্যথা অনেক কমে গেছে। আগে যে দাঁড়াতে পারছিল না, আর এখন সবসময় ভাবতে হবে যখনই হাঁটবেন পেটটাকে টাইট করে, তাতে ও অনেক এখন দেখলেন তো অনেক ভালো হয়ে গেছে। আপনারাও যাদের এরকম প্রবলেম আছে তারা কোর মাসেলটাকে দেখবেন, পেটটাকে সবসময় টাইট করবেন, পশ্চারটাকে যে একটু ব্যথার জন্য দেখবেন যে পায়ে ব্যথা, যে কোমরে যেদিকে ব্যথা তার উল্টো দিকে ওয়েটটা শিফট করে যায়, সেই দিকে আমরা কম প্রেশার দিয়ে দিই, বডির ব্যালেন্সটা হারিয়ে পড়ে, সেটার জন্য পেনটা আরও বেড়ে যায়, মাসেল স্প্যাজম হয়ে যায়, মাসেল টাইট হয়ে যায়। একটা মাসেলের উপর যদি বেশি জোর দেন তাহলে সেটা তো টাইট হয়ে যায়, সেটার জন্য পেনটা আরও বেড়ে যায়। আর এটা কমানোর জন্য বাড়িতে একটু গরম সেঁক দিতে হবে, আর একটু রেস্ট, আর হচ্ছে ইনিশিয়ালি কিছু এক্সারসাইজ সেটা আপনারা একটু করতে পারেন। এই কোরকে পেটের এক্সারসাইজ, কোর মাসেলের এক্সারসাইজ, রেগুলার ওয়াকিং, সুইমিং, এগুলো আপনারা করুন। আর ভারী জিনিস হঠাৎ তুলবেন না, আর এইভাবে পুরো স্পাইনটা সিদ্ধাটাকে বাঁকিয়ে কোনো জিনিস তুলবেন না, হাঁটু দিয়ে বসে আস্তে করে অ্যালং উইথ দ্য বডি সেইটা করবেন। এটা করলে আপনারা অনেক ভালো থাকবেন। নমস্কার। The Chiro Rehab. Live a pain-free life.